আসসালামু আলাইকুম। বার্জি স্টোরি চ্যানেল বেঁচেতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমাদের জাবা পাখির বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই সমস্যার মধ্যে অন্যতম আর একটা সমস্যা হচ্ছে আপনার কী করে আমাদের পাখি খাওয়া দাওয়া কম করে, অর্থাৎ পাখি যেভাবে খায় বা যেভাবে তার খাওয়ার দরকার সেভাবে কিন্তু পাখি খায় না। ফলশ্রুতিতে পাখি বিভিন্ন ধরনের অসুখে পতিত হয়, পাখি শারীরিকভাবে বিভিন্ন রকম প্রতিবন্ধকতার মধ্যে পড়ে যায়। এতে করে পাখির ব্রিডিংয়ে বিশাল ধরনের সমস্যা দেখা দেয়। আমরা যতই তাকে কি করি, বিভিন্ন ধরনের ফর্মুলা দেই না কেন, ব্রিডিং ফর্মুলা দেই না কেন, লাইভ ফুড দেই না কেন, তারপরেও কিন্তু আমাদের জাওয়া পাখি ঠিক মতো ব্রিড করতে পারে না। এর বিভিন্ন কারণের মধ্যে আমি যেটা বললাম, অন্যতম কারণ হচ্ছে পাখি কম খায়। কেন কম খায়, অর্থাৎ পাখিটা খাওয়া দাওয়া তার রুচি কেন কমে যায় বা কেন সে ঠিকমতো খেতে পারে না, আজকের এই টপিক্সটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। আলোচনা করার পূর্বে বরাবর অনুরোধ থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যেটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। আমরা আমাদের জাবা পাখিকে আমাদের সাধ্যমতো সর্বোচ্চ রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকি যাতে আমাদের পাখিটা সুন্দরভাবে ব্রিড করে। কিন্তু পাখি ব্রিড করতে করতে একটা সময় দেখা যায় যে আমার পাখি হঠাৎ করে ব্রিডিংটা বন্ধ করে দিছে, কিংবা আমার পাখিগুলো শুকিয়ে মারা যাচ্ছে, কিংবা পাখিগুলোর বাচ্চাগুলো ঘন ঘন মারা যাচ্ছে, কিংবা পাখির ডিম আটকে যাচ্ছে, কিংবা দেখা যাচ্ছে পাখির ডিমগুলো সঠিকভাবে কি করতেছে না, পরিপক্ক হচ্ছে না। এই যে কারণগুলো হয়, এই কারণের অন্যতম আপনার হচ্ছে পাখি ঠিক মতো খেতে পারে না। অর্থাৎ আপনি পাখিকে যে পরিমাণ খাবার দিচ্ছেন পাখি ঠিক মতো খাচ্ছে না। পাখিকে বিভিন্ন ধরনের যে সফট ফুড দিচ্ছেন, ভিটামিন সাপ্লিমেন্ট দিচ্ছেন, বা বিভিন্ন ধরনের যে উপযোগীয় খাবার, বিভিন্ন ধরনের ফল ফ্রুটস, বিভিন্ন শাকসবজি বা গ্রিনস ভেজিটেবল যে পাখিকে দিচ্ছি আমরা, সেটা ঠিক মতো গ্রহণ করতে পারতেছে না বা খাচ্ছে না। এই যে খাচ্ছে না, এটা কিন্তু বিশাল একটা প্রশ্ন। অর্থাৎ কেন আমার পাখি খাচ্ছে না, আর কিভাবে আমি বুঝবো যে হ্যাঁ আমার পাখিগুলো খাচ্ছে না? তাহলে কি আমি সারাক্ষণ আমার পাখির দিকে থাকবো? কোনো থাকার দরকার নাই। পাখির প্রতি একটু যত্নশীল হইতে হবে এবং পাখির প্রতি একটু লক্ষ্য রাখতে হবে। আমাদের পাখি স্বাভাবিকভাবে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণের খাবার খায়। আপনি সফট ফুড দেন, আপনি সিড মিক্স দেন, আপনি লাইভ ফুড দেন, যাই কিছু দেন না কেন, জাওয়া পাখি কিন্তু খুব সুন্দরভাবে এগুলো খেয়ে নেয়। বিশেষ করে যখন নাকি আপনি সফট ফুড দিবেন, দেখবেন যে একদম কেচে কুচে মানে চেটে চুটে একেবারে খেয়ে ফেলছে। যখন দেখবেন যে তার এই চেটে চুটে খাইতেছে না, খাবার পাত্রে রয়ে যাইতেছে, কিংবা দেখবেন যে আপনার যে গ্রিনসগুলো আছে, ফ্রুটসগুলো আছে, ঠিক মতো খাচ্ছে না সে। লাইভ ফুড কিন্তু জাওয়া পাখি খুবই পছন্দ করে। এই পছন্দসই খাবার যখন দেখবেন যে পাখি ঠিক মতো নিচ্ছে না, এছাড়াও পাখির যে সিড মিক্সড আছে, হয়তো যেখানে আপনি আগে 3 দিন পর পর বা 5 দিন পর পর সিড মিক্স দিতেন, এখন দেখা যায় সেই সিড মিক্স 10 দিন, 7 দিন, 15 দিন পর পর আপনাকে রিফিল করতে হচ্ছে। তাহলে বুঝে নিতে হবে যে আমার পাখি ঠিক মতো খাচ্ছে না, আমার পাখি কিন্তু শুকিয়ে যাইতেছে, খুব অচিরেই আমার পাখি মারা যেতে পারে। এই যে পাখি খাচ্ছে না, পাখি শুকিয়ে যাচ্ছে, এর যে সমস্ত কিছুর যে কারণগুলোর মধ্যে প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে পাখির লিভার ঠিক মতো কাজ না করা, অর্থাৎ পাখির লিভারে সমস্যা হওয়া। পাখির যখন লিভারে সমস্যা হয় তখন পাখি তার ইন্টারনাল বিভিন্ন রকমের আপনার রোগ জীবাণু বহন করা শুরু করে দেয়। বিভিন্ন ধরনের আপনার যে তার যে শারীরিক কষ্টগুলো আছে সেগুলো সে বহন করতে থাকে। আর প্রাকৃতির মতো খাঁচার পাখিও কিন্তু তার রোগকে কিন্তু প্রকাশ করে না, কারণ প্রকৃতিতে একটা সিস্টেম যে কোনো পশু পাখি যখন তার রোগকে বা তার দুর্বলতাকে আপনার প্রকাশ করে, তখন অন্য পাখিগুলো বা অন্য যে বিষয়গুলো থাকে বা অন্য যে আপনার তার যে প্রতিপক্ষ থাকে সেগুলো তাকে মেরে ফেলে। এই কারণে কিন্তু এই পাখিগুলো তার মানে তার যে রোগ, তার যে আপনার বিভিন্ন সমস্যাগুলো প্রকাশ করে না, সে কিন্তু নিজেকে সুস্থ থাকে এবং হঠাৎ করে পাখিটা মারা যায়। জাভা পাখির বেলায়ও অনুরূপ। পাখি দেখবেন যে সুস্থ সবল আছে, সুন্দর আছে, হঠাৎ হঠাৎ পাখি মারা যাচ্ছে, কিংবা দেখা যাচ্ছে যে আমার পাখির বুকগুলো শুকিয়ে একদম মাংসপেশিহীন হয়ে গেছে, কিংবা দেখা যাচ্ছে যে আমার পাখি ঠিক মতো তার বাচ্চাকে খাওয়াচ্ছে না, বাচ্চাগুলো ঘন ঘন হচ্ছে, মারা যাচ্ছে। এই যে বিষয়গুলো আছে না, এগুলো বেশিরভাগ হয় হচ্ছে পাখি ঠিক মতো না খাওয়ার কারণে। আর এই ঠিক মতো যে পাখি খায় না তার লিভার সমস্যার কারণে। এই লিভার সমস্যা অন্যতম আপনার এই পাখি মারা যাওয়ার বা পাখি ঠিক মতো ব্রিড না করার। এখন প্রশ্ন হচ্ছে যে আমার পাখির লিভারের যে সমস্যা হয় আমরা কিভাবে বুঝবো? আমি কিন্তু প্রথমে আপনাকে বললাম যে খাবার দেখতে হবে ঠিক মতো খাচ্ছে কিনা, পাখিকে ভালোভাবে অবজার্ভ করতে হবে যে পাখির আপনার বুকগুলো শুকিয়ে যাচ্ছে কিনা, এছাড়া পায়খানার বিভিন্ন ধরনের কালার চেঞ্জ হচ্ছে কিনা, সবুজ পায়খানা,
কালো পায়খানা, হলুদ পায়খানা, নীল পায়খানা, আপনার হলো চুনা পায়খানা, বিভিন্ন ধরনের পায়খানা তো পাখির আছেই, কিন্তু এই লিভারের সমস্যা হইলেও কিন্তু পাখির বিভিন্ন ধরনের পায়খানার কালারটা চেঞ্জ হয়ে যায়। ঠান্ডাজনিত কালার একরকম, লিভারের জন্য একরকম, এটা আপনারা দেখলেই বুঝবেন। খয়েরি কালার বা বিভিন্ন ধরনের কালারের যখন হয়ে যায় পাখির পায়খানাগুলো, অর্থাৎ পায়খানার রং পরিবর্তনের সাথে সাথে পাখি কী করে বিভিন্ন ধরনের খাবার কমিয়ে দেয়, পাখির বুক শুকিয়ে যায়, ফলশ্রুতিতে আমার পাখিগুলো মারা যায়। এখন আমাদের একটা বড় প্রশ্ন থাকতে পারে যে এই লিভারের সমস্যাটাগুলো কেন হয়, তাই না? মানে স্বাভাবিকভাবে প্রশ্ন চলে আসে, কেন আমরা আমাদের পাখি লিভারের সমস্যায় পড়ে, সেই সাথে আমরা এর চিকিৎসা পদ্ধতি বা কিভাবে নিতে পারি। তো সেই দিকে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন লাইক করে দিন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে চলুন আমরা ভিডিওটা শুরু করি। আমাদের পাখির লিভারের যে সমস্যা হয় এর ভিতরে অনেক কারণের মধ্যে ব্যক্তিগতভাবে আমি যেটা নোটিস করছি সেটা হচ্ছে, ধরেন নোংরা পরিবেশে থাকলে, অর্থাৎ নোংরা জাতীয় খাবার খাইলে, অপরিষ্কার পানি খাইলে, অথবা অপরিষ্কার যে খাবার পানি এগুলো খাইলে, এই ধরনের বিষয়গুলো ছাড়া পাখিকে যদি আমরা ঘন ঘনও যদি আপনার ব্রিড নিয়ে থাকি, তখন পাখির মধ্যে শারীরিক একটা টেনশন চাপ তৈরি হয়, তখনই কিন্তু পাখির লিভার আপনার সমস্যা দেখা দেয়। মূলত পাখির লিভার নষ্ট হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে অপরিষ্কার, অপরিচ্ছন্ন, নোংরা পরিবেশ, খাবার, পানি। এছাড়া দেখা যায় যে শ্যাওলাযুক্ত স্যাঁতস্যাঁতে যে অনেক সময় আমরা পানির পাত্রগুলো ঠিক মতো ধুই না, পরিষ্কার করি না, এখানে কিন্তু আপনার পাখির বিভিন্ন ধরনের কারণ হয়ে থাকে। এছাড়া দেখা যায় যে আমাদের এই লিভারের অন্যতম একটা প্রবলেম দেখা যায় যে কৃমির কারণে, কিন্তু অনেক সময় দেখা যায় যে লিভারের ভিতরে কৃমি থাকে, মানে অন্ত্রের কৃমির সাথে সাথে লিভারের কিন্তু কৃমি থাকে। আমরা কি করি, এই কৃমিগুলো ঠিক মতো আপনার কিওর করি না, বা কৃমিনাশক কিন্তু আমরা পাখিকে দেই না, ফলশ্রুতিতে কিন্তু আমাদের পাখির লিভারের সমস্যা হয়ে যায়, পাখি ঠিক মতো খেতে পারে না। তো এই লিভারের আপনার যে কৃমিগুলো বা পাখির যে কৃমিগুলোর জন্য যে পাখির লিভারের সমস্যা হয়ে থাকে, এর জন্য যে আপনার ডিওয়ার্মিং করতে হয়, এই ডিওয়ার্মিং করানোর পরেও কিন্তু পাখিকে আপনার লিভারে প্রচুর পরিমাণের এফেক্ট পড়ে। অর্থাৎ অনেকে আমরা লিভার টনিক দেই না, বা লিভারের জন্য যে প্রয়োজনীয় পুষ্টি যে বিষয়গুলো আছে সেগুলো পাখিকে দেই না। ফলশ্রুতিতে আপনার কৃমিনাশক করার পরেও, অর্থাৎ ডিওয়ার্মিং এর ওষুধের খাওয়ানোর পরেও আমাদের পাখির লিভারের ড্যামেজ হয়ে যায় বা লিভারের সমস্যা হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের পাখি ঠিক মতো খাবার খায় না এবং আমাদের পাখিগুলো ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয়। তাহলে আমরা জানলাম যে আমাদের পাখি কিভাবে বুঝবো লিভারের সমস্যা হচ্ছে এবং কিভাবে এর আপনার রোগটা হয় বা এ হয়। এখন হচ্ছে চিকিৎসা পদ্ধতি আমরা কিভাবে দিব, একদম সিম্পল। আমরা পাখিকে, আমি যেটা বললাম, পাখিকে আমরা লিভার টনিক দিব। বাজারে বিভিন্ন ধরনের লিভার টনিক পাওয়া যায়। এছাড়া এই লিভার টনিক ছাড়াও আমরা কি করতে হবে, আমাদের পাখিকে সুস্থ সবল পরিবেশ দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে হবে, পানির পাত্রগুলো নিয়মিত পরিষ্কার করতে হবে, মাঝে মাঝে পাখিকে আপনার অ্যাপেল সাইডার ভিনেগার এগুলো দিতে হবে। এই ধরনের বিষয়গুলো যদি আমরা পাখির জন্য মেনটেন করতে পারি, তাহলে কিন্তু আমাদের পাখি অযথা লিভার সমস্যা জনিত বিভিন্ন ধরনের সমস্যা এগুলো পড়বে না। এছাড়াও আমরা এই পাখির লিভার ঠিক রাখার জন্য পাখিকে লিভার টনিক আমরা দিতে পারি। অর্থাৎ আমরা যে লিভারের সুস্থতা বৃদ্ধির জন্য বা লিভারকে সঠিকভাবে কার্যক্ষম রাখার জন্য আমরা পাখিকে নিয়মিত লিভার টনিক দিতে পারি। ব্যক্তিগতভাবে যদি আমাকে বলেন, আমি মাসে পাখিকে একবার টানা 3 দিনের লিভার টনিকের একটা কোর্স করাই। এই কোর্সটা কিভাবে করাই, 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ পরপর 3 দিন দিয়ে দিই। আর ওষুধ রাখার নিয়ম হইতেছে, আমি ভাই 5 থেকে 6 ঘন্টা রাখি, অনেকে এটা 3 ঘন্টা 4 ঘন্টা রাখি, কিন্তু আমি 5 থেকে 6 ঘন্টা রাখি। এখন অনেকে আপনি জিজ্ঞাসা করবেন যে ভাই আপনি লিভার টনিক হিসাবে বা লিভার হিসাবে কি ব্যবহার করেন। বাজারে বিভিন্ন ধরনের আপনার লিভার টনিক আছে, যেমন ইন্ডিয়াতে লিভ 50 আছে, বাংলাদেশে আপনার লিভা ভিট আছে, এছাড়া লিভ টোন আছে। যে যে ধরনের আপনার প্রোডাক্ট ব্যবহার করেন না কেন, অবশ্যই আপনাদের যে পরিচিত সিনিয়র ভাই আছে, ভেট ডক্টর আছে, তাদের সাথে পরামর্শ করে নেবেন। তাছাড়া অভিজ্ঞতার পরামর্শ আপনারা নিতে পারেন, কিংবা আমি যেটা ব্যবহার করি সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে, আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ এই আপনার লিভা ভিটটা ব্যবহার করতে আসতেছি। লিকুইড দেখেন, এই যে লিকুইড। আমার ব্যক্তিগত যদি মতামত, এই ওষুধটা খুবই ভালো। এছাড়া বাজারে আরও অনেকগুলো কোম্পানি পাওয়া যায়, আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনারা নিতে পারেন। তবে যেখান থেকে নেন না কেন, একটা ভালো মানের ওষুধ নেবেন, যাতে পাখির মানে হিতে বিপরীত না হয়ে যায় যে হ্যাঁ আমার পাখিগুলো আরও ক্ষতি হয়ে গেছে। এই ধরনের কোনো ওষুধ যেন আমরা বাজার থেকে সংগ্রহ না করি। ভালো মানের ওষুধ যদি আমরা সংগ্রহ করি, তাহলে কিন্তু আমাদের পাখি সুস্থ সবল থাকবে। এখন এই ওষুধটার দামটা কত, অনেকে হয়তো আপনারা দাম জানতে চান। এই ওষুধটার দাম যদি আপনাদের সাথে শেয়ার করি, একটু দেখাই, 174 টাকা। দেখেন
174 টাকা। তবে আপনাদের পরিচিত যদি থাকে বা আপনারা যদি দামাদামি করতে পারেন সেক্ষেত্রে এখানে হয়তো 10 টাকা 5 টাকা 20 টাকা কম নিতে পারেন। এটা কার সাথে দোকানদারের কি সম্পর্ক সেটার উপর নির্ভর করে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের পাখিকে যদি আমরা নিয়মিত আপনার লিভার টনিক খাওয়াই, অর্থাৎ মাসে একবার যদি লিভার টনিক খাওয়াই এবং সেই সাথে পাখির যদি পরিবেশটা সুন্দর রাখি, আমার পাখির খাবারের পাত্রগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, খাবারগুলো ধুয়ে সুন্দরভাবে দিই এবং নিয়মিত ক্রিমির কোর্স করা, এবং ক্রিমির কোর্স করার পরেও যদি আমরা লিভার টনিক দেওয়াই, আর ক্রিমির কোর্স রিলেটেড কিন্তু ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। কারণ ক্রিমির কোর্স করানোর আগে পরে লিভার টনিকের ভূমিকা আছে এবং এইটা আপনাকে দিতেই হবে। এটা আমাকে না দিলে আমাদের পাখি সমস্যা হবেই। তাই ক্রিমির কোর্স করানোর ক্ষেত্রে অভিজ্ঞতার সাথে জেনে, অভিজ্ঞতার কাছ থেকে পরামর্শ নিয়ে, কিংবা আমার ভিডিওগুলো দেখে, কিংবা আরও যার ভিডিও আপনাদের পছন্দ তাদের ভিডিওগুলো দেখে আপনারা লিভার টনিকের মাধ্যমে আপনাদের ক্রিমির কোর্স করে নেন। ইনশাল্লাহ আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকবে। আর পাখির যখন লিভারটা সুস্থ সবল থাকবে তখন কি করবে, সে সঠিকভাবে খাবার খাবে, সুস্থ সবল থাকবে। আর সুস্থ সবল পাখিকে অযথা কিন্তু ব্রিডিং ফর্মুলা দিতে হয় না, সে অটোমেটিক্যালি কি করবে, ব্রিড করতে থাকবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলের সোশ্যাল মিডিয়া যদি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সবার যাওয়া পাখির লিভার ফিট, পাখি ফিট, সুস্বাস্থ্য সবল থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।